গরমে জেরবার অবস্থা। এসি ছাড়া এক মুহূর্ত থাকার কথা ভাবাই যাচ্ছে না। ঘরে হোক বা অফিসে সারা দিন চলছে এসি, কিন্তু এর জেরে মারাত্মক বিপদ ডেকে আনছেন না তো? শুধুমাত্র শরীরের নয়, সারাদিন চললে মারাত্মক ক্ষতি হতে পারে যন্ত্রটিরও। কিভাবে বাঁচবেন সেই বিপদ থেকে, আসুন শুনে নি। গরম যেন বেড়েই চলেছে। এদিকের বাড়ির আশেপাশে গাছপালার চিহ্ন মাত্র নেই। তাই গরম থেকে বাঁচতে এসি ছাড়া উপায় নেই। একবার এসি চালিয়ে ঘরটা ঠান্ডা করে নেওয়া, আর তাতেই শান্তি। কিন্তু অনেক সময় স্রেফ এটুকু করলেও স্বস্তি মেলা দায় হয়, কারণ এসি বন্ধ করলেই যে কে সেই। তাই তো বাধ্য হয়ে অনেকে সারা দিন ধরে বাড়িতে এসি চালিয়ে রাখেন। কিন্তু এই অভ্যাস ডেকে আনতে পারে মারাত্মক বিপদ। শুধুমাত্র শরীরের নয়, সারাদিন এসি চললে ক্ষতি হতে পারে ওই যন্ত্রটিরও। সারাদিন এসি চললে অবশ্যই বাড়ির বিদ্যুতের খরচ বাড়বে, সেই সঙ্গে চাপ পড়বে ট্রান্সফরমারের উপরও। একই সঙ্গে কেউ যদি মাইক্রোওয়েভ, গিজার জাতীয় যন্ত্র ব্যবহার করেন, তাহলে সেই চাপ আরও বাড়তে পারে। ফলত পুড়ে যেতে পারে বিদ্যুৎ সংযোগের তারগুলি। একটা নির্দিষ্ট সীমার উপরে বিদ্যুৎ প্রবাহিত হলে সেই চাপ সহ্য করার ক্ষমতা থাকে না অনেক তারেরই। একবার এমনটা হলে সারা বাড়ির বিদ্যুৎ সংযোগ কেটে যেতে পারে। তাই সারাদিন এসি চালাতেই যদি হয়, তাহলে মাথায় রাখতে হবে সেই সময় মাইক্রোওয়েভ বা গিজার জাতীয় যন্ত্র না চালানোই ভালো। এবার আসা যাক এসির প্রসঙ্গে। যে কোনো যন্ত্রই একটা নির্দিষ্ট সময় পর্যন্ত চালানো উচিত, তারপর অবশ্যই তার বিশ্রাম প্রয়োজন। নাহলে যতই যন্ত্র হোক, তারও ভেতরের যন্ত্রাংশ বিকল হওয়ার প্রবল সম্ভাবনা থাকে। এসির ক্ষেত্রেও কিন্তু এর ব্যতিক্রম নয়। সারাদিন এসি চালালে নষ্ট হতে পারে এর ভেতরের যন্ত্রাংশগুলি, ফলে যে কোনো মুহূর্তে খারাপ হতে পারে গোটা যন্ত্রটাই। এছাড়াও অনেকেই জানলা ঠিকমতো বন্ধ না করে এসি চালিয়ে রাখেন। এর ফলেও হতে পারে মারাত্মক বিপদ। এমনকি এসিতে আগুন ধরেও যেতে পারে। তাই এসি চালানোর সময় অবশ্যই দরজা জানলা ঠিকমতো বন্ধ হয়েছে কিনা সেদিকে খেয়াল রাখা উচিত। এখানেই শেষ নয়, অনেক সময় এলাকায় ভোল্টেজ ওঠানামা করে। এমতো অবস্থায় এসি চললে ঘর ঠিকমতো ঠান্ডা হবে না, উল্টে বিদ্যুতের উপর চাপ বজায় থাকবে একইভাবে। ফলে যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে বিদ্যুৎ পরিষেবা। এছাড়া এসি কেনার সময়ও দেখে নেওয়া উচিত তার ক্ষমতা কতটা। 5 স্টার মার্কযুক্ত এসি এক্ষেত্রে সবচেয়ে উপযুক্ত। সেক্ষেত্রে ইলেকট্রিক বিলও খানিকটা কম হয়। পাশাপাশি এসি নিয়মিত সার্ভিসিং করানো উচিত। কোনোভাবেই এসিতে ধুলো জমতে দেওয়া উচিত নয়। মনে রাখবেন, এর জেরেও কিন্তু এসি খারাপ হতে পারে। তবে আপনি যদি এইসব নির্দিষ্ট নিয়মগুলো মেনে এসি চালান, তাহলে তেমন অসুবিধা হওয়া উচিত নয়।